পৃথিবীতে ভালো মানুষ আছে, ভালো মানুষ নেই যে তা নয়। প্রত্যেকটা জায়গায় ভালো, যতক্ষণ ভালো মানুষ পৃথিবীতে থাকবে ততক্ষণ পৃথিবী সুন্দরভাবে চলতে থাকবে। ভালো মানুষ যখন থাকবে না তখন পৃথিবীটা নিঃশেষ হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, আশা করি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে পবিত্র মাহে রমজানে আমি শুরু করছি আমার আরেকটি নতুন ব্লগ। সঙ্গে থাকবেন নিশ্চয়ই। আর যেটা আমি বলতে চাই, এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আমার পরিবারের সদস্য হয়ে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার হৃদয়ের গভীর থেকে। হ্যাটসঅ্যাপ আমার প্রত্যেকটা দর্শককে। তো দর্শক, চলুন যাইতে থাকি। আজকে আমার নতুন ব্লগের সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন নিশ্চয়ই। দর্শক, একটা কথা না বললেই নয়, এই পবিত্র মাসে রমজান মাসে একটা জিনিস আমাকে খুব কষ্ট দেয়। জানি না আপনাদের কষ্ট দেয় কিনা জানি না। ফুটপাত থেকে শুরু করে বড় বড় শপিং কমপ্লেক্স, শপিং মল, যত ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার মনে হয় এরা শুধু রমজান মাসের দিকে চেয়ে বসে থাকে। রমজান মাস আসার আগে প্রত্যেকটা জিনিসের দাম আকাশ ছোঁয়া। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, নিরাপত্তা, প্রত্যেকটা খাতের উপর মানে হাই কস্ট। আমি বুঝি না শুধু রমজান মাসে কেন এরকম হয়, আমার দেশে এরকম কেন, এটা বুঝতে পারি না। দর্শক, জানি না আমার কথায় আপনারা একমত হবেন কিনা। আমার যেসব রোজাদার ভাই বোন আছে, অনেক অনেক গরিব মানুষ আছে যারা সারাদিন রোজা থেকে ঠিক মতো ইফতারি করার পয়সা পর্যন্ত জোটাইতে পারে না, অথচ ফুটপাত থেকে যে ইফতারি কিনে খাবে তারা, সেটারও আকাশ ছোঁয়া দাম। মানে এরকম কেন? জেনেছি বিশ্বের অন্যান্য কান্ট্রিগুলোতে, মুসলিম কান্ট্রিগুলোতে সারা বছর ব্যবসায়ীরা ব্যবসা করে, শুধু রমজান মাসটা এরা রোজাদারদের জন্য অনেক ছাড় দিয়ে থাকে। কিন্তু আমার দেশে সেটা তার উল্টো। এটা কেন আমি বুঝি না দর্শক। মানে বাঘ যেরকম হরিণ শিকার করার জন্য ওত পেতে থাকে, আমার মনে হয় আমার দেশের ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় পর্যায়ের ব্যবসায়ীরা পর্যন্ত, মানে এরাই মানে বাঘের মতন ওত পেতে থাকে রমজান মাসের দিকে। মানে কিভাবে রমজান মাসটা আসলে এই নিরীহ রোজাদারদের মাথায় কাঁঠাল দিনে খাওয়া যায়, সেটাই আমার মনে হয়। আমি জানি না আপনাদের কি মনে হয়। দর্শক, আমার কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা করবেন, আর যদি সহমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যেটাই হোক, আপনি আমার ব্লগে কমেন্টস করবেন। তো দর্শক, এটা কাম্য নয়, এটা হওয়া উচিত নয়। কারণ রমজান মাস আমাদের পবিত্র রমজান মাস, এই রমজান মাসে প্রত্যেকটা মানুষ রোজা থাকে, সারাদিন রোজা থেকে কষ্ট করে, ইবাদত করে। এটার মধ্যেও যদি জুলুম চলে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পদে পদে, এটা আমি মনে করি জুলুম। প্রত্যেকটা জায়গায় এই জুলুম। কেন যে এই জুলুমটা হয় আমি বুঝতে পারি না দর্শক। চাল, ডাল, তেল, প্রত্যেকটা জিনিসের আকাশ ছোঁয়া দাম হয়ে যায় শুধু রমজান মাস আসলেই। এই রোজাটা বেরিয়ে যাক, দেখবেন সব কিছু আবার আগের মতো। আমি বুঝি না শুধু রমজান মাস আসলেই কেন এরকম। বিশ্বের অন্যান্য কান্ট্রিগুলোতে রমজান মাস আসলে পরে রোজাদারদের জন্য অনেক ছাড় দিয়ে থাকে, অনেক দোকানদার, অনেক ব্যবসা প্রতিষ্ঠান ফেরি দিয়ে থাকে। আর আমার দেশের ব্যবসায়ীরা শুধু এই রমজান মাসের দিকে, মানে সারা বছর যা হবার হয়ে যাক ব্যবসা, রমজান মাসটা ব্যবসা করতে পারলে
সারা বছর রমজান মাসটা মানে জুলুম করতে পারলে ব্যবসা, এটাকে আমি ব্যবসা মনে করি না, এটাকে জুলুম মনে করি। এই জুলুমটা করে 11টা মাস চলে যায়, যেভাবে যায় যাক। এটাই আমি মানে যতটুকু আমি দেখেছি। একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই দর্শক, আর সেটা হলো আমি নিজে ভুক্তভোগী। ঠিক যখন ইফতারির সময় তখন আমি মেডিসিনের দোকানে গিয়েছিলাম। দোকানটার নাম নাই বলি, আমার আশেপাশেই বড় ধরনের একটা বড় দোকান, বড় ব্যবসায়ী, বড় দোকানদার। আমি তার মন মানসিকতা দেখে আমি মানে রীতিমতো হতাশ। এটাও হওয়ার ছিল, এটাও আমার দেখতে বাকি ছিল। ঠিক ইফতারির টাইমে, ইফতারির মানে মধ্যখানে, মানে এমন সময় আমি অফিস থেকে আসছি, ইফতারির মধ্যখানে আমার একটা মেডিসিনের দরকার। আমি মেডিসিনের দোকানে গিয়েছি, দেখি ইফতারি করছে ভদ্রলোক, ব্যবসায়ী ভদ্রলোক, বড় ফার্মেসির মালিক, ইফতারি করছে। তো গেলাম, আমার একটা ইমার্জেন্সি ওষুধ দরকার। তো আমি ওষুধটা নিলাম। ওষুধটা নেওয়ার পরে দেখি, আমি দাম জিজ্ঞেস করলাম, বললো 10 টাকা পার পিস, 10 টাকা। আমি দেখলাম এটা গায়ে রেট লেখা আছে 8 টাকা। দর্শক, মানে আমি কি বলবো, মানে বুঝতে পারছি না, আমি আপনাকে বলে বোঝাতে পারছি না। উনি ইফতারি করছে, বললো 10 টাকা। আমি 10 টাকা কেন নেবেন? আপনার দাম লেখা আছে 8 টাকা, আপনি কেন 10 টাকা নেবেন? আমি ইফতারির সময় আর মানে উনি ইফতারি করছে জন্য আমি আর বেশি কথা বলিনি। আমি 4টা ওষুধ নিলাম, 4 দোকানে 8 টাকা। ঠিক ওনার দোকানের সামনে একজন ভিক্ষুক বসে আছে, 3 থেকে 4 ঘন্টা লাগে ওর 8 টাকা ইনকাম করতে। মানুষের মুখের দিকে যে ভিখারি 8 টাকা ইনকাম করে, মানে এটা ভিখারি মানুষের মুখের দিকে যে ইনকাম করে। আর এই লোক, এই ব্যবসায়ী, এর থেকে জুলুমবাজ এই রমজান মাসে আমার মনে হয় না যার হতে পারে। মানে উনি ইফতারি করছে, আমি ওনাকে শুধু একটা কথাই বললাম যে রোজার মাস আপনি ইফতারি করছেন, আপনি কেন এটা করবেন? আমি আর একটা কথা বলিনি, বলে চলে আসলাম। তো দর্শক, এটা আমার জীবনের ঘটে যাওয়া ঘটনা। আমি ভিডিও করতে পারিনি, যাই জন্য আপনাকে দেখাতে পারলাম না। এটা কেন দর্শক? তো দর্শক, আমি আমার কথায় কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি যেটা আরো বলতে চাই, পৃথিবীতে ভালো মানুষ আছে, ভালো মানুষ নেই যে তা না। প্রত্যেকটা জায়গায় ভালো, যতক্ষণ ভালো মানুষ পৃথিবীতে থাকবে ততক্ষণ পৃথিবী সুন্দরভাবে চলতে থাকবে। তো ভালো মানুষ যখন থাকবে না, তখন পৃথিবীটা নিঃশেষ হয়ে যাবে। মনে হয় সব ব্যবসায়ীরাই এরকম না, এর মধ্যেও অনেকে আছে, অনেকে ভালো। ঠিক আছে দর্শক, আমার কথায় যদি খারাপ লেগে থাকে তাহলে আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত জীবনযাপন করবেন, আর সাবধানে বাইক চালাবেন। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি শেষ করছি আমার আজকের ব্লগ। আপনাদের সামনে আবারও হাজির হবো আমার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায়। লাভ ইউ।